হ্যালো ডক্টর দীপঙ্কর, আশা করি সবাই ভালো আছেন। আজকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে কিছু বলবো, কারণ অনেক প্যারেন্টসরা ক্লিনিকে এসে বলছে যে আমার বাচ্চার তো প্রায়ই সর্দি কাশি হয়, সর্দি কাশি লেগেই থাকে, তো সর্দি কাশি কমানোর জন্য নাকি একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আছে, তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা আমরা নিতে চাই। তো সেই সমস্ত প্যারেন্টসের উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি। একটা জিনিস মনে রাখবেন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিলে শুধু ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এগেনিস্টেই প্রোটেকশন করবে, কারণ সর্দি কাশি শুধু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকেই হয় না, আরও অন্য ভাইরাস আছে, অন্য ব্যাকটেরিয়া আছে। তো এই ভ্যাকসিনটা শুধু ইনফ্লুয়েঞ্জার এগেনিস্টেই কাজ করবে, অন্য রোগ জীবাণুর এগেনিস্টে কিন্তু কাজ করবে না। এখন প্রশ্ন তাহলে কেন দেব? কারণ আমাদের কমিউনিটির যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা আছে, সেই ভাইরাসটা খুব ডেঞ্জারাস, স্পেশালি ছোটো ছোটো বেবিদের লেস দেন 5 to 6 ইয়ার্স, 5 থেকে 6 বছরের নিচে বাচ্চাদের, অথবা যে সমস্ত বাচ্চাদের ক্রনিক ডিজিজ আছে, যেমন লাং ডিজিজ বা লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ, বা যে সমস্ত বাচ্চারা ইমিউনোসাপ্রেসিভ থেরাপি, কন্টিনিউয়াস ইমিউনোসাপ্রেসিভ থেরাপি নিচ্ছে, ইভেন দ্য অ্যাডাল্টদেরকেও এই ভাইরাসটা যদি একবার অ্যাটাক করে, অনেক সময় কি হয়, এই ভাইরাসটা সিভিয়ার ইনফেকশন করে ফুসফুসে, লাঙে, ইভেন বাচ্চাকে বা যাকে এফেক্ট করছে আইসিইউতেও যেতে হতে পারে, সিভিয়ার লাং ড্যামেজ, অনেক সময় ইনটিউবেশনও লাগতে পারে, ভেন্টিলেশনও দিতে হতে পারে। তো সেটা যাতে না হয়, সেই সিভিয়ারিটি অফ ইনফেকশন যাতে কম হয়, তার জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নেওয়া উচিত। তো এটা সব বাচ্চাদের নেওয়া উচিত, ইভেন বড়োদেরকেও নেওয়া উচিত। তো এখন কথা হলো কয়টা ডোজ হয়। তো নর্মালি আমরা 1 বছরের নিচে 2টো ডোজ দিই, আর 1 বছরের উপরে এবং বয়স্কদের ক্ষেত্রেও বছরে একটা করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়া উচিত। নেক্সট কোশ্চেন হলো, আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা কখন দেব? সো এই যে এখন মে মাস চলছে এবং জুন আসছে, এই মে আর জুন মাসে সবচেয়ে সুইটেবল টাইম টু গিভ দ্য ইনফ্লুয়েঞ্জা শট। আর শীতকালের ঠিক শুরুতে, দ্যাট ইজ নভেম্বর, তো নভেম্বরেও ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নেওয়া উচিত যাদেরকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া হয়নি। সো দিস ইজ দ্য সুইটেবল টাইম টু গিভ দ্য ইনফ্লুয়েঞ্জা শট অর ফ্লু শট ফর ইচ অ্যান্ড এভরি চাইল্ড। তো এটা ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারছেন যে ইম্পর্টেন্স অফ গিভিং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। সো কাইন্ডলি আমার ভিডিওটা আপনারা সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। ভালো থাকবেন, ধন্যবাদ।